হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। তো আজকে আমি যাচ্ছি বাংলাদেশের প্রথম মেট্রো রেল ভ্রমণ করতে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের সকলেরই ভালোই লাগবে। আমি এখন স্টেশনের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখুন দূরে আপনারা স্টেশনটি দেখতে পারবেন। এই হলো মিরপুর শেওড়াপাড়া স্টেশন। তো চলুন এখন আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করি। স্টেশনের ভিতরে প্রবেশ করতেই আপনারা দেখতে পারবেন টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের পাশে রয়েছে ভেন্ডিং মেশিন। আপনারা যে কোনো একটি থেকেই টিকিট ক্রয় করতে পারবেন। আমি এখন শেওড়াপাড়া থেকে মিরপুর 10 পর্যন্ত দুটি টিকিট ক্রয় করব, আর আমার দুটি টিকিটের মূল্য পড়েছে 40 টাকা। এই হলো আমাদের টিকিট। এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাব। প্ল্যাটফর্মটি স্টেশনের 3য় তলায় অবস্থিত। প্ল্যাটফর্মের উপরে আপনারা দেখতে পারবেন ডিজিটাল ডিসপ্লে, আর এখানে আপনারা ট্রেনের গন্তব্য দেখতে পারবেন। তারই পাশে রয়েছে যাত্রাপথের মানচিত্র এবং সকল তথ্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেনটি চলে আসলো, আর প্রতি 10 মিনিট পর পরে আপনারা ট্রেন পাবেন। চলুন এখন ট্রেনের ভিতর প্রবেশ করা যাক। ট্রেনের ভিতরের দৃশ্য খুবই সুন্দর। ট্রেনটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। শহরের দুই পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনারা আপনাদের ভ্রমণটি খুব উপভোগ করতে পারবেন। আমি আমার শেষ গন্তব্য মিরপুর 10 স্টেশনে চলে এসেছি। মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা আমার কাছে ছিল খুবই সুন্দর। আমি ভ্রমণটিকে খুব উপভোগ করেছি। তো আপনারা চাইলে মেট্রো রেলে ভ্রমণ করতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভালোই লাগবে। এখন আমি আমার টিকিটটি এখানে জমা দিয়ে স্টেশন থেকে বের হয়ে যাব। তো যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।